লুজারের জন্য তো একটি স্পেশাল পানিশমেন্ট আমি রাখছি। প্রতিবার আমার ভাইরাকে পানিশমেন্ট আছে এইখানে, এটা ভিতরে বরাদ্দ আছে, জানে না। ও মাই গড, স্টিলের মধ্যে এটা কি পানিশমেন্ট ভাই? এটা কি আবার ভুট্টুত আছে নাকি, আটকে রাখছেন লোহার মধ্যে একদম গ্লাস কভার করে? আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ফুড চ্যালেঞ্জ চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ ফুড চ্যালেঞ্জ ভিডিও। আজকে আমরা চ্যালেঞ্জ করব শীতের খুবই একটি সুস্বাদু খাবার, যেটা সকলের কাছে প্রিয়। আমার সাথে চ্যালেঞ্জ করবে আমার ভাই ইব্রাহিম। হাই। আজকে একটি অসাধারণ একটি চ্যালেঞ্জ করব। আজকে 5টি পিঠা খাইতে হবে 3 মিনিটের ভিতরে। যে কম সময়ে খাইতে পারবে সে আজকে বরাবর মতন উইনার, আর যে বেশি সময় খাবে সে লুজার। আর লুজারের জন্য তো একটি স্পেশাল পানিশমেন্ট আমি রাখছি। প্রতিবার আমার ভাই রাখে পানিশমেন্ট আছে এইখানে, এটা ভিতরে বরাদ্দ আছে, জানে না। ও মাই গড, স্টিলের মধ্যে এটা কি পানিশমেন্ট ভাই? এটা কি আবার ভুট্টুত আছে নাকি, যে আটকে রাখছেন লোহার মধ্যে একদম গ্লাস কভার করে? বুঝতেই পারছেন কি পানিশমেন্ট আছে, অসাধারণ একটি পানিশমেন্ট। পানিশমেন্ট নিয়ে দেখতে ভিডিওর ফার্স্ট টু লাস্ট দেখবেন। পানিশমেন্ট অস্থির আছে, সবাই অবশ্যই কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। দেখতে হবে না যে লোহার মধ্যে কি ভূত আটকে রাখলো। তো চলুন আমাদের খাবারগুলো আনা যাক। তো ভিউয়ার্স, এই যে চলে এসেছে আমাদের সেই খুব শীতের পূর্বে একটি ফেভারিট একটি পিঠা, ভাপা পিঠা। আর এখানে আমার সামনে আছে 5টি পিঠা, ভাইয়ের সামনে আছে 5টি পিঠা। তো আমরা 3 মিনিটের মধ্যে যে চ্যালেঞ্জটি করবো এটা, তো এখানে যে উইনার হবে তার জন্য কিছুই নাই, শুধু আছে একটু শাস্তির বিনোদন। আর যে লুজার হবেন তার জন্য শাস্তি। আর আজকে যে শাস্তিটা আছে, যে ভূতের বাক্সের মধ্যে জানি না ভাইয়া কি ভূতটা রাখছেন, তো দেখতে হলে কিন্তু অবশ্যই আমারও খেয়ে শেষ করে দেখতে হবে, আর আপনাদের ভিডিও লাস্ট পর্যন্ত গিয়ে দেখতে হবে। তো আজকের পিঠাগুলো খুবই একটা টেস্টি পিঠা, যেখান থেকে আনা হয়েছে। খুব শীতের তো এমনি ভাবো এটা ফেভারিট। তো দেখা যাক আজকে কে এই কম্পিটিশনে উইনার হন। তো ভাইয়া, হ্যাঁ, আপনি তো আজকে পানিশমেন্ট আনছেন, বুঝলেন যে এটা যেন আপনার উপরে প্রয়োগ না হয়ে যায়, বুঝলেন নাই? আজকে এটা দেখা যাবে শেষ পর্যন্ত কে উইনার হয়। আমি তো পুরাই রেডি, এক্সাইটেড, কারণ যেহেতু আমি শাস্তি আনছি সেহেতু আমাকে তো জিততেই হবে। কনফিডেন্স তো আপনার আছে, দেখি কি হয়। আপনার কনফিডেন্স লেভেল হাই নাকি আমারটাই ভাই, দেখা যাক। কি বলেন আপনারা? টাইমারটা স্টার্ট করা যাক। হ্যাঁ, তুমি রেডি? হ্যাঁ রেডি। 3 2 1 হ্যাঁ, অন করে দিন। স্টার্ট। একদম মিঠাই দিয়া পুরো অপারেশন। আপনি খাইলেন নাকি অনেক বলেন ভাই, একটা সেটু না। গলা আটকে যায়, গরম গরম ভাপা পিঠা। নারকেল আছে, জুস। খাবেন? আমি 2 মিনিট হয়ে গেছে। আমার পানি লাগবে। ভালো না, আপনি তো বেশি হয়ে যাচ্ছে।
ভাপা পিঠা তো চালের গুঁড়ো দিয়ে বানানো, খুবই শুকনো একটা খাবার, মানে গলায় আটকে যায়, খুব এটার জন্য খুব পানির প্রয়োজন। কয়টা আছে তোমার? আমার তো আড়াইটা একটা আছে। দুইটা আড়াইটা। আমি তো পানি দুইটা খেতে শেষ সময় করছো? শেষ ভাই। আমি একটা দেড়টা আছে। তো বুঝতেই পারছেন কেউ উইনার হচ্ছে, আমি তো জানি আমি জিতবো। আজকে উইনার আমি। এই কারণে মানে আপনি ভূতের বাক্সটা আনছেন ভাই, ইচ্ছা করে ভাই আজকে ভূতের বাক্সটা আনছে, বুঝছেন গাইস? তো ভাই ইচ্ছা করে ভূতের বাক্সটা আনছে, আমাদের সময় আসবে, আমি আবার সেদিন পোষাই দিব। ভাই আজকে কি আনছে ভাই জানে তো, গিফটটা কি গিফট আনছে আমার জন্য, ভাই হয়তো আমার জন্য ভালো কিছু আনছে, যেহেতু বড় ভাই। তো ছোট ভাই তাহলে তেমন কিছু দিব না, হয়তো ভালো কিছু গিফট আনছে, যেহেতু স্টিলের বক্স। তো আপনারা, আমরা টেবিলটা পরিষ্কার করি, আপনারা কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে তো পানিশমেন্ট তো আমার ভাইকে পেতে হবে। আজকের উইনার তো আমি। আমি 3 মিনিটে 4টি পিঠা মানে ফিনিশ করেছি। আমার ভাই 3 মিনিটে মনে হয় প্রায় 3টি পিঠা ফিনিশ করতে পারছে। তাহলে তো শাস্তি আনাই যায়। হ্যাঁ, শাস্তি দান পেতে হবে, হ্যাঁ। যেহেতু রুলস ইজ রুলস, হ্যাঁ। রুলস সবার ক্ষেত্রে সমান। তো যাই হোক, শাস্তি আন কি আর করার। আজকের শাস্তিটা খুবই স্পেশাল। হায় হায়, এটা কি আনছেন আপনি? বুঝতেই পারছেন এটা ভিতরে শাস্তি আছে। শয়তানের বাক্স নিয়ে করছেন, হায় আল্লাহ, এর মধ্যে কি আছে? যাক, গ্রহণ করা যাক, এটা হলো আমার গিফট। তো ভিউয়ার্স, এর মধ্যে কি আছে দেখা যাচ্ছে না তো, যেহেতু স্পেশাল একটা বক্স, স্টিলের বক্সের মধ্যে। সো ভিউয়ার্স, আপনি আগে দেখেন, দেখি কি আছে। কি আছে? কি দেখছেন? কি আছে আপনারই বলুন। দেখেন, আপনি দেখেন। আমি তো তুমি দেখো। এটা কি গাইস? দেখছেন এটা কি? রসুন, রসুন। ভাই আপনি যে এতগুলা দিচ্ছেন, এতগুলা তো আমার ভুলে কমপ্লিট করা সম্ভব না, এটা কিভাবে খাবো আমি? বুঝতেই পারছেন কি এটা? রসুন। শীতের দিনে খুবই উপকারী। ঠান্ডা আছে আমার ভাই, একদম ঠান্ডা আছে। ঠান্ডা তো আমার নাক দিয়ে কান দিয়ে বেরোয় যাবো গাইস, নাক দিয়ে আর কান দিয়ে দুইটা একসাথে বেরোয় যাবো, আর জিব্বা তো মানে কোনো কথাই নেই। তো নেওয়া কি শুরু করবো ভাই, করো। এগুলো না না, এগুলো তো আমার সম্ভব না ভাই, অবশ্যই ভুলে সম্ভব। না। খুবই ছোট একটি শাস্তি, এটা তোমাকে গ্রহণ করতে হবে। গাইস আজকে আমাকে খেয়ে দিয়েছে, একদম খেয়ে দিয়েছে পুরা। আল্লাহ, না ভাই আমি ভাই তিনটে সম্ভব না, রসুন প্রথমত রসুন, আল্লাহ মানে কি 3টি অবস্থা। সম্ভব না বলে, 3টি খুবই ছোট ছোট, দেখেন আপনারা দেখেন। এই যে এই যে এই যে এটা কিন্তু অনেক ছোট, সবচেয়ে ছোট কিন্তু এটা। আচ্ছা, তুমি যেহেতু এত রিকোয়েস্ট করছো, একটি কমানো যায়। একটা কমানো না না, এটা তো পসিবল না। আল্লাহ, দুইটা, এই দুইটা আমার পসিবল না। যদি মনে করেন আপনি কমায় টমা দেন তাহলে খাবার, নাহলে আমি এখন ভিডিও ছেড়ে পালাই যাই, আর আসতাম না আপনার এখানে। 2টি কমে দিলে হয়। আচ্ছা ঠিক আছে, 2টি যদি কমে দিই তাহলে তো এটা তো গ্রহণ করতে হবে। এটা এত ছোটটা দিবেন আপনি আমারে? একটা তো খাইতে হবে। আচ্ছা যাক, কিছু তো পারেন নাই। তো গ্যাস এটা তো খাবো। ছিল না, ঝাল তো দিবেন একবারে পুরোপুরি দিবেন নাকি? তো ও ঝাল দিবেন, পানি দিবেন না সাথে মিষ্টি পানি? মিষ্টি পানি। কে জানে, বাপরে বাপ। রসুন রসুন দেখলে তো মনে করেন এমনি তো শরীর গরম হয়, রসুন ধরলে মনে হয় শরীর গরম হয়েছে। খুবই উপকারী শীতের দিনে এটা, যা ঠান্ডা আছে, উপকারী একটা সবজি। একটু ছিলছে, অসাধারণ গান। হ্যাঁ, মনে করে রাখেন আপনি যেহেতু গিফট করলেন। তো ফিনিশ করো। এটা শেষ করতে করতে তো আমি শেষ। বাপটা কোন সাইডে দুধটা দেওয়া যায় দেখা, এটা যে ফ্লেভার, আল্লাহ, এটা তো মাথা নষ্ট করা ফ্লেভার। দাঁড়ান দাঁড়ান, আমি এটা এখন কি হবে, এটা আমার সিরাপ, একদম টাপ করে খাই ফেলো। কেমন লাগতেছে তোমার? দেখাও, খাওয়া শেষ হয়েছে নি?
ও আচ্ছা, ফিনিশ হয়নি এখনো, ঠিকলা এখনো ফিনিশ হয়নি। ফিনিশ করো খাবার, শাস্তি সবারই পেতে হবে। পানি খাও, পানি খাও, পানি খাও, এগুলো খাই কেমন মানুষ? পানি খাও। তো গাইস যাই হোক, যে এত কষ্ট করে মানে যেগুলো কখনো খাই নাই, কিছু করি নাই, ওইসব জিনিসও আমরা করতেছি কিসের জন্য? শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে ইন্সপিরেশন করতে হবে, আমাদের ভিডিওগুলোতে আপনাদের লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাতে হবে আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন বা কি ধরনের শাস্তি প্রয়োজন, কিভাবে আমরা বিনোদন দিব। তো এগুলো যদি আপনারা আমাদের করেন, আমরা ইন্সপায়ার হবো, আর ইন্সপায়ার হলে আমরা আপনাদের মাঝে আরো মজার ভিডিও রাখতে পারবো। আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।